আজকের এই ভিডিওতে আনবক্সিং করে দেখাবো এই ড্রিল মেশিনটি, অর্থাৎ এই ড্রিল মেশিনটি সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং এটা কোথা থেকে আপনারা কিনতে পারবেন বা কত টাকা হলে কিনতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন আমার হাতে পুরো একদম ইনটেক একটি প্যাকেট রয়েছে। আমি আসলে এই জিনিসটি কিনেছিলাম দারাজ থেকে এবং আমার ক্রয়কৃত দাম পড়েছিল মাত্র 923 টাকা। তো আপনারা যারা আসলে ড্রিল মেশিনটি কিনতে ইচ্ছুক তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারবেন। এখানে ব্র্যান্ডিংটা দেওয়া রয়েছে ফুজি প্লাস জাপান টেক, অর্থাৎ জাপান টেকনোলজির একটি প্রোডাক্ট এখানে লেখা রয়েছে, বাট আসলে জাপান টেকনোলজির কিনা আমি ঠিক জানি না। তবে এটার ব্র্যান্ডের নামটি হচ্ছে আসলে ফুজি প্লাস জাপান টেক এবং এই পাশে এটার মডেল নাম্বারটি দেওয়া রয়েছে অর্থাৎ ID006 এবং এটার এই পাশে যদি আমি আপনাদের দেখাই, এই পাশে তো আপনারা দেখতে পাচ্ছেন রেটেড পাওয়ার 1600 ওয়াট এবং এটার স্পিড হবে 3000 RPM এবং এটার ড্রিল বিট সর্বোচ্চ 13 mm পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। অর্থাৎ এই ড্রিল মেশিনের ড্রিল চাকার সঙ্গে আমরা সর্বোচ্চ 13 mm পর্যন্ত বিট সংযুক্ত করতে পারবো এবং এটা চলবে হচ্ছে 220 থেকে 240 ভোল্টে, 50 থেকে 60 হার্জ পাওয়ার নিবে এবং এই পাশটা তো আসলে খুব সুন্দরভাবে ব্র্যান্ডিংটা করা রয়েছে ফুজি প্লাস জাপান টেক। তো চলুন এবার এটাকে সরাসরি আনবক্সিং করে ফেলি, অর্থাৎ এই ইনটেক প্যাকেটটি কেটে ফেলি। তো প্যাকেটটি খুলতে খুলতে আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এর আগে আমি আসলে বিভিন্ন ধরনের গ্যাজেটের আনবক্সিং রিভিউ ভিডিও আমার এই চ্যানেলে দিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকেও দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে এই প্যাকেট থেকে সব জিনিসপত্র বের করে নিচ্ছি। তো আমি সব কিছু আসলে বের করে নিলাম, এটার ভিতরে আর কিছুই নেই, জাস্ট খালি প্যাকেট, বাক্সটি সাইডে রেখে দিই। তো এখানে আমরা শুরুতে পেয়ে যাচ্ছি আসলে একটি ইউজার ম্যানুয়াল, পুরোপুরি আসলে ইংরেজিতে ইউজার ম্যানুয়ালটি লেখা রয়েছে, যেই তো আসলে বলছিল যে জাপান টেকনোলজির একটি প্রোডাক্ট। তো যাই হোক আমি এই ইউজার ম্যানুয়ালটি সাইডে রাখি। এখানে দেওয়া হয়েছে আসলে স্কেল জাতীয় কাঠি, অর্থাৎ এখানে আসলে বিভিন্ন সেন্টিমিটারগুলো লেখা রয়েছে। তো যাই হোক আমি এই জিনিসটি সাইডে রাখি। আবার এখানে দেওয়া হয়েছে একটি হাতল। তো আমি আসলে মূল ডিভাইসটি আসলে পলিথিন থেকে বের করে দেখি, দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ জিনিসটি পলিথিন থেকে বের করে নিলাম, এই পলিথিন সাইডে রাখি। তো বের করার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাচ্ছে আসলে একটি চাবি, অর্থাৎ এই ড্রিল চাকটিকে খোলা এবং লাগানোর ক্ষেত্রে আসলে এই চাবিটি প্রয়োজন হবে এবং এখানে দুটি এক্সট্রা কার্বন ব্রাশ দেওয়া হয়েছে। আর এই পাশে তো আমরা হাতলটি পাচ্ছি, অর্থাৎ এখানে এই জিনিসটি লাগিয়ে আসলে ধরার জন্য। তো এই জিনিসটা আসলে পুরোপুরি খুলে আসলে এখানে লাগিয়ে নিতে হয়। তো আমি আপাতত আর এই জিনিসটি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি না, জাস্ট হাতলটি রেখে দিলাম। তো এই হচ্ছে মোটামুটি পুরো ড্রিল মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এই ড্রিল মেশিনটির সঙ্গে আমি এই পাশে আসলে দেখতে পাচ্ছি একটি ওয়াটার লেভেলও দেওয়া হয়েছে। এই জিনিসটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, অর্থাৎ ড্রিল মেশিনটি সোজা রয়েছে না উপর নিচ হয়ে গিয়েছে সেই জিনিসটা আসলে বোঝার জন্য এখানে একটি ওয়াটার লেভেল দেওয়া হয়েছে এবং এই পাশে আসলে দেখতে পাচ্ছি যে দুটি অপশন রয়েছে, অর্থাৎ নর্মাল মুড এবং হ্যামার মুড, এই দুটি মুডে আসলে ব্যবহার করার জন্য। অর্থাৎ এই জিনিসটি যখন আমরা নিচের দিকে প্রেস করব তখন একটি মুডে চলবে এবং এই জিনিসটি যখন আরেক নিচের দিকে যাবিয়ে দিব তখন কিন্তু আসলে আবার অন্য একটি মুডে চলে আসবে। দেখতে পাচ্ছেন জিনিসটি ভিতরের দিকে চলে গিয়েছে এবং এই পাশ দিয়ে বের হয়ে গিয়েছে। আমি আবার এই জিনিসটি প্রেস করছি, দেখতে পাচ্ছেন এখন এই জিনিসটি ভেতরে চলে গিয়েছে এবং এই পাশ দিয়ে বের হয়ে গিয়েছে। আর এই পাশটাতে যদি আমি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন বড় করে লেখা রয়েছে আর এবং এই পাশে রয়েছে এল, অর্থাৎ রাইট এবং লেফট। যদি আমরা আসলে ড্রিল মেশিনটিকে একদিকে ঘোরাতে চাই সেক্ষেত্রে এই পাশের এই জিনিসটি রাখলে একদিকে ঘুরবে, আবার যদি আমরা অপোজিট দিকে অর্থাৎ বিপরীত দিকে ঘোরাতে চাই সেক্ষেত্রে জাস্ট এই জিনিসটি এই পাশে দিয়ে দিতে হবে, তাহলে ড্রিলটি আবার উল্টা ঘুরবে। তো এই জিনিসটি প্রয়োজন হয় সাধারণত নাট বা স্ক্রু খোলা বা লাগানোর ক্ষেত্রে। তো এই জিনিসটি আমি আপাতত রাইট দিকেই দিয়ে রাখছি এবং এই পাশে দেওয়া হয়েছে আসলে সুইচ, যেই সুইচটি প্রেস করলেই ড্রিল মেশিনটি চলবে এবং ড্রিল মেশিনের স্পিডটি কন্ট্রোল করার জন্য এখানে একটি রেগুলেটর দেওয়া হয়েছে। এই রেগুলেটরটি যদি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই পাশে দেওয়া রয়েছে পজিটিভ এবং এই পাশে দেওয়া রয়েছে নেগেটিভ, অর্থাৎ এটা যদি এদিকে ঘুরাই সেক্ষেত্রে স্পিডটি বাড়বে এবং এই পাশে যদি ঘুরাই সেক্ষেত্রে স্পিডটি কমবে এবং ঘুরালেও কিন্তু আসলে একটি শব্দ হচ্ছে। আমি যদি আপনাদের শোনানোর চেষ্টা করি, তো এই হচ্ছে মোটামুটি রেগুলেটর। আর এই পাশে আসলে একটি লক বাটন দেওয়া রয়েছে, অর্থাৎ এই সুইচটি প্রেস করে জাস্ট আমরা যদি এই সুইচটি প্রেস করে দিই সেক্ষেত্রে ড্রিলটি অটোমেটিক চলতে থাকবে। আর যখন আমরা আবার এই ড্রিলটিকে অফ করতে চাইবো সেই ক্ষেত্রে জাস্ট এখানে একটি প্রেস করলেই এই লকটি অটোমেটিক আনলক হয়ে যাবে, সেক্ষেত্রে ড্রিল মেশিনটি অফ হয়ে যাবে। আর এছাড়াও কিন্তু এই ড্রিল মেশিনটির আউটলুকটি দেখতে আসলে অনেকটা সুন্দর, অর্থাৎ যথেষ্ট ভালো এবং অনেক ওয়েটফুল একটি মেশিন, অর্থাৎ জাপান টেকনোলজির একটি মেশিন, যারই প্রেক্ষিতে আসলে এটার ইউজার ম্যানুয়ালটি কিন্তু সম্পূর্ণ আসলে ইংরেজিতে রয়েছে। বাট যদি কোনো চাইনিজ প্রোডাক্ট হতো সেক্ষেত্রে আসলে মেবি চাইনিজ ভাষা তো থাকতো, বাট এখানে কোনো চাইনিজ ভাষা আমি আসলে দেখতে পাচ্ছি না। তো মোটামুটি আসলে ধরে নেওয়া যাচ্ছে যেটা হতে পারে জাপান টেকনোলজিরই কোনো একটি আইটেম। তো এবার আমি আসলে ড্রিল মেশিনটি চালিয়ে আপনাদের দেখাতে চাচ্ছি এবং এটার সঙ্গে আসলে যথেষ্ট পরিমাণ লং কেবল দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরোপুরি কেবলটি আসলে খুলে নিচ্ছি। তো ফাইনালি সম্পূর্ণ কেবলটি আমি ছুটিয়ে নিচ্ছি প্যাচ থেকে।
তো ড্রিল মেশিনটির সঙ্গে আমি পাওয়ার ইনপুট দিয়ে দিয়েছি, অর্থাৎ পাওয়ার সকেটের সঙ্গে লাগিয়ে দিয়েছি। এবার যদি আমি ড্রিল মেশিনটি আসলে চালানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এটা আসলে একদিকে ঘুরছে। তো আমি এই রিভার্স ফরওয়ার্ডের অপশনটি আসলে চেঞ্জ করে দিচ্ছি, সেক্ষেত্রে এই জিনিসটি উল্টা ঘুরবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা উল্টার দিকে ঘুরছে। আমি যদি আবার এই সুইচটি চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে দেখতে পাবেন এটা আবার উল্টা দিকে ঘুরবে। তো এভাবেই মূলত এই রিভার্স ফরওয়ার্ডের জিনিসটি কাজ করে থাকে। আর এই পাশে যে রেগুলেটরটি রয়েছে, আমি যদি এই জিনিসটি আসলে ঘোরানোর চেষ্টা করি, সেক্ষেত্রে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুইচটি আমি চাইলে আসলে পুরোপুরি ফুল ভিতরের দিকে ঢুকাতে পারছি না, কারণ যেহেতু রেগুলেটরটি ঘুরিয়েছি, সেক্ষেত্রে আসলে ভিতরের অংশ থেকে এই জিনিসটি উপরের অংশের উঠে রয়েছে, যার প্রেক্ষিতে ড্রিলটি এখন আস্তে আস্তে ঘুরছে। এখন কিন্তু এটাই আসলে ড্রিলের সর্বোচ্চ স্পিড, বাট যখন রেগুলেটরটি ফুল ঘুরিয়ে দিব, তখন কিন্তু আমাদের এই ড্রিল মেশিনটি আবার পূর্বের স্পিডে ঘুরবে। তো ফাইনালি আমি আবার পুরো রেগুলেটরটি ঘুরিয়ে নিয়েছি। এখন দেখতে পাবেন সুইচটি পুরোপুরি ভিতরের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন এই সুইচটি কিন্তু পুরোপুরি আসলে ভিতরের অংশে চলে গিয়েছিল, তার কারণ যেহেতু এই রেগুলেটরটি ফুল বাড়িয়ে রেখেছে এবং এই জিনিসটা আসলে এভাবে আপ ডাউন করে। মেবি হ্যামার জিনিসটি রয়েছে বিধাই আসলে এই জিনিসটি বোধহয় দেওয়া হয়েছে। এবার যদি আমি আসলে এই জিনিসটি একটু আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে আসলে এই জিনিসটি ঠিকঠাকভাবে রয়েছে কিনা, তো দেখতে পাচ্ছেন চাবি দিয়ে আসলে একটু লুজ করে নেওয়ার পর এখন কিন্তু এই জিনিসটি ইজিলি ঘুরছে। তো মোটামুটি একদমই দেখতে পাচ্ছেন মাথা বের হয়ে গিয়েছে, অর্থাৎ চাপ দিয়ে ধরার জন্য এরকম একটি ব্যাপার। তো এই ছিল মোটামুটি আজকের এই ড্রিল মেশিনের আনবক্সিং রিভিউ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এর আগে আমি আসলে বিভিন্ন গ্যাজেটের আনবক্সিং রিভিউ ভিডিও আমার এই চ্যানেলে দিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর আই বাটন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমার এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, সেখানে বিভিন্ন ক্যাটাগরি ভিডিওগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।